हेलो फ्रेंड्स, गुड मॉर्निंग, वेलकम यू ऑल टू द पिकुस ब्लॉग। आज के आरो एक नतून ब्लगर साथे चले सकाल सकाल आज के एकाई हाँटते बैरिए सुचेतार शरीरटा खराब बोलो तो लास्ट दो दिन आमार हाँटाओ हयनी तो भाबलाम एटलिस्ट आज के एक हाँटाटा उचित ना होले आबार अभ्यासटा चले जाबे देन आबार असुविधा होबे। आमी एखन आमादेर अडिटोरियामेर सामने आछि तो भाबलाम चलो होच्छे गिये तोमार एखान थेके शुरू करी ब्लगटा। एंड अनेक दिन धरे लाइक स्टार्टिंग भाबजी जो एक एम्स टूर करब तो भाबजी वेदार बेस भलो आर एन हाँटते बेरोची तो आई थिंक यहाँ हे प्रपर टाइम है मतलब पुरो एम्स एक दिन घुरे देखानो मैं हेटे देखानो तो एकदम ही सम्भव नय तो भाबी देखी जो दी एक बार स्कूटी नहीं कारो साथे बेरोते हबे लाइक आमी एका भिडियो करछि एका करछि सेटा तो सम्भव नय। तो आज के आछे प्रचुर काज तो एकटु ताड़ाताड़ी हेटे नेब गिए पर रान्ना बान्ना करब सोमेनेरो ड्यूटी आछे आमारो ड्यूटी आछे तो बस चलो तुम्हारा देखते थको एंड प्लिज स्किप ना करे देखो एंड भालो लागले अवश्य चैनलटा सबसक्राइब करो ताहले आमार जोन्नो खूब हेल्पफुल है। हेटे चले एसेछि एबार सुपारसोनिक गतिते काज करे नेब हाते आछे एक घंटा तार मध्ये परिष्कार गोछानो एंड देन रान्ना करा सब किछु आछे तो देखी जतटा पारबो भिडियो बनाबो बाकीटा होच्छे गिए एकटु मिस हये जाबे। आगे दिन देखे चले तुम्हारा हम तो आलू पराठा बनिए जाना दोटा किचू को हे नरम हो गो आलूर माखाटा तो दिए आज के आटा मेखे और हे परोटा मत बनान एखे हे डाल बनाब राजमा बनाब से समस्त किचू केटे नहीं पेस्ट बनिए नब एखे राजमा सोयाबिन एकसाथे से रेखे एखे आटा माखा हो गए एबार जस्ट रुटीटा बनिए नब एंड दें तरकारी बनिए नब। लांचे आज के आज आलू दिए जो डोटा बनिए वोटारे जेटा बोल्लाम जे आटा दिए मेखे एक परोटा हल्का परोटा तार साथे राजमा विथ कि बोले ना सोयाबिन भात एखाने आछे टेस्टी टेस्टी भेंडिर तरकारी और एखाने आछे पुटी माछेर तरकारी झोल। तो एबार लांच करे नेब आर मैडम एसेछेन हाय करे दाओ। हाय आमি খাবো। হ্যাঁ তুমি লেট করেছো। আমাদের আজকাল ডেইলি এমনি হয় তো এবার খেয়ে নেব তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। एक सप्ताह जो टाटा कर दाओ हाँ चौबीस तारीखे एक स्पेशल इवेंट आछे तोमादेर साथे शेयर करब और एखन देखो गाछगुलो एक सप्ताह हो गेलो निये एसेछि किन्तु लागानोर आर टाइम पाच्छि ना तो आल्टिमेटली आज के भावलाम जे जे पंद्रह मिनट टाइम पेलो आज के लागिए दी आर कि आर पारा जाच्छे ना। सकाल पार्टी सकाले हम आज के रोज खावाचर मध्य की आज रोज क्या ऑर्डर क्या पूरी मसाला हमारे आज के चले पूरी एंड इधर होच्छे आलू ठीक है सब लोग ना अपना अपना उसमें से एक ये क्या बर्थडे के लिए है नहीं नहीं वन ईयर का है। अच्छा ये देखो इधर की रे की रे इधर चटनी देखी चटनी इज मस्ट लाइक साउथ इंडियन फूड ऑर्डर कर ले चटनी इज मस्ट लाइक चटनी दिए देखने खबर दबार चले देखो हमें भूत राजा दिल बटे महिला हाई हमें चले डिपार्टमेंटे एबार खुले टुले रेडी करब और दो मिनट आगे तो ये लंच थाली इज रेडी दीदी एले ही शुरू करब मजखने एकटू ताड़ाताड़ी चले তাকে বললাম যে গিয়ে পড়া লিস্ট অ্যারেঞ্জ তো করতে হবে তো ওরা না বেশ ভালো মানে তুমি এটাতেও খেতে পারো এরকম প্রত্যেকটা আলাদা আলাদা করে কন্টেনারে দিয়েছিল এন্ড খুব ভালো করে প্যাকিং করেছিল একটু এদিক ওদিক হয়নি আমাদের প্রথমে একটু ভয় লাগছিল যে খুলতে গিয়ে একটু এদিক ওদিক হবে কিনা কিন্তু দেখলাম বেশ সুন্দর তার মধ্যে আমরা বাটি আর থালাটা নিয়ে এসেছিলাম দিয়ে এরকম সুন্দর করে অ্যারেঞ্জ করে দিয়েছি একবার বলে দিই কি কি আছে এটা হচ্ছে ভাত আলু ভাজা ঝুরি ঝুরি আলু ভাজা এটা হচ্ছে গিয়ে তোমার ইলিশ মাছের মাথা দিয়ে कचुर शाक एटा होच्छे गिये शुक्तो एटा होच्छे गिये वेज डाल एटा होच्छे एक चिंगड़ी माछेर मालाइकारी और चिंगड़ी साइजटा मोटामुटी ठीक ठाक देखते ही पाच्छो एटा होच्छे गंधराज चिकेन एटा होच्छे गिये तोमार खेजुर आर आमसत्तेर चाटनी पापड़ भाजा नलेन गुड़ेर पायस आर रसगोल्ला तो एई होच्छे आज के प्लान और दीदी एबार एले पर खेते बसिए देव दें देखा जाक मैडम एसे गेछेन এবারে শুধু দিদির অপেক্ষা দিদি এলে পরেই খাইয়ে দেবো দিদি হচ্ছে আমার আর ওর দুজনেরই সিনিয়র মানে আমার ওপরে ব্যাচ এ আমার থেকে একটা ক্লাস জুনিয়র আবার তো দিদি হচ্ছে আমাদের সিনিয়র
এখন ফটো টটো তুলছি আর আজকে দিদির জন্য এসব করব না একটু চুলটা ঠিকঠাক করে বেঁধে এসেছি নইলে উড়ন্তে আমি করে আসি না নইলে আরো বাজে অবস্থা আমি গালা বলছি রব কি হয়েছে হাই তো আজকে মানে পুরো দিন আমার প্ল্যান সকালবেলায় বাই চান্স এসে দেখছি আজকে ব্রেকফাস্ট ওখানে লাঞ্চ এইভাবে হচ্ছে রাতে হচ্ছে গিয়ে আবার একটা বিয়ে বাড়ি আছে আজকে পুরো ফুল টু প্ল্যান তো হ্যালো গাইজ গুড আফটারনুন ওয়েলকাম ইউ অল টু দ্য পিকুস ব্লগ চলে এসছি আরও একটা নতুন ব্লগের সাথে অ্যান্ড আজকে হচ্ছে অমিতাদিকে আমরা খাওয়াচ্ছি আইবুড়ো ভাত বিয়েতে যেতে পারছি না তার একটা স্পেশাল রিজন আছে সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো অ্যান্ড তো ভাবছিলাম অনেকদিন ধরে দিদিকে খাওয়াবো দিদি বাইরে থাকে অ্যাকচুয়ালি তো সেই জন্য একটু সমস্যা হচ্ছিলো টাইমিংয়ের তো আমরা ভাবলাম চলো এরকমভাবে লাঞ্চে দিদিকে ডাকবো তো এবার দিদি মনে হয় চলে এসছে আমাদের আজকে ব্রাইড টু বি এসে গেছে দেখো না সব কিছু ভূতের রাজার কামাল না আমরা দুজন মিলে আরামসে করতে পারি না আমি একাও করতে পারতাম কিন্তু টাইমের অভাবে বসো বসো ডায়েটি ভাতও আছে আলু ভাজাও আছে তুমি কত রকম হবে ধরে আমরা অপেক্ষা করছি এইটুকুই তো ভাত দিয়েছি দিদি এখানে খেতে বসে গেছে দেখো সব তুলে দিয়েছে না না এটা তো এখন এগুলো এখনো শুরু হয়নি সেই জন্য বেচারা কেমন বানিয়েছে মানে আমরা তো জিজ্ঞেস করতাম কেমন হয়েছে এখন বলবো কেমন বানিয়েছে আমরা কিছু বানাইনি আমাদের কোনো কম নেই তারপর ফটো টটো তুলতে তুলতে তারপর লাঞ্চ করতে করতে আড্ডা মারতে মারতে ভুলেই গেছি ভিডিও করতে হবে যাই হোক খুব ভাল লাগছিলো অ্যান্ড খাবারের কোয়ালিটি সত্যিই খুব ভালো ছিল তোমরাও যদি এর আশেপাশে থাকো তাহলে এটা করতেই পারো ওদের সাইট হচ্ছে জোম্যাটোতে 12টার থেকে অ্যাভেলেবেল রুমে চলে এসেছি আর দেখো রুমে কে এসে গেছে বর এসেও গেছে অ্যান্ড চাও বানিয়ে ফেলেছে করে নিয়েছি এবার আমরা চাটা এনজয় করব দেন হচ্ছে কি আজকে আছে আমাদের বিয়ে বাড়ি বাই দিবে কলকাতায় আসার পরে এটা আমার ফার্স্ট বিয়ে বাড়ি তাই তো মাঝখানে আমরা কোনো বিয়ে বাড়িতে গেছি কোন বিয়ে বাড়িতে গেছি বলো তো কোন বান্ধবীর ও হ্যাঁ আমার একটা বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম আর তারপরে হচ্ছে এটা মানে সেকেন্ড কলকাতায় আসার পর এটা হচ্ছে সেকেন্ড বিয়ে বাড়ি যেটা আমরা অ্যাটেন্ড করতে যাবো তো একটু তো এক্সাইটেড হাত লাগছে শাড়িটারি পরবো সাজুগুজু করবো সাজুগুজু করার অ্যাকচুয়ালি কখনো কখনো অপশন লাগে তো সেটা পেয়েছি সেই জন্য মজাই লাগছে তো এবার জাস্ট চাটা খাবো দেন রেডি হবো তো বন্ধুরা আজকে হচ্ছে গিয়ে পিঠার মা কাকিমা হচ্ছে গিয়ে আমার জন্য এই গাছের ডাল পাঠিয়েছে তো কাকিমা থ্যাংক ইউ সো মাচ আমি খুব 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 খুশি হয়েছি কাকিমা যখনই আসে গাছের ডাল নিয়ে আসে কালকে কাকিমা আমাকে লিখেছে যে এই গাছের ডাল কেটেছে নিবি আমি বললাম একদম নেবো তুমি পাঠিয়ে দাও তো একদম পাঠিয়ে দিয়েছে একদম দেখো একদম রেডি করে পাঠিয়েছে এরকম করে চেছে একদম পাঠিয়েছে এবার এগুলোকে বসিয়ে দেবো একটা মাটি আমার নর্মালি আছে তো ওই মাটিতেই আপাতত বসিয়ে দেবো দেখা যাক তারপর কি হয় কীরকম কি হচ্ছে কাকিমা অবশ্যই দেখবে আমি তোমাকে দেখাবো আপাতত চলো ঘুরতে দিই বাড়িতে যাবো কিন্তু হঠাৎ করে দেখছি আমার আইব্রো গুলো দেখো একবার যাস দেখো রাক্ষসের মতো হয়ে আছে বর হচ্ছে দেখো কেমন করছে তো আমি এখন যাচ্ছি আইব্রো করতে তারপরে বিয়ে বাড়ি যাবো বলে এরকম করে দেখো বুঝতে পারছ পুরো ভর্তি মানে ভাল লাগে বলো এখন আইব্রো করতে যাবো কিরকম উড়ন চণ্ডীর মতো অবস্থা উড়ন চণ্ডী এখন আইব্রো করতে যাবো আমার বর হাওয়া করে দেখাচ্ছে একবার দেখো বিউটি পার্লার ডান ওপরে মৌসুমীর সাথে দেখা হয়ে গেছে এবার আমরা যাচ্ছি মাছ আনতে কালকে আমাদের আবারও প্ল্যান আছে আজকে একটা প্ল্যান হয়ে গেছে কালকে আবার একটা প্ল্যান আছে প্রচণ্ড সুন্দর খাবারে